আমি চেয়েছিলাম মাত্র একটু ভালোবাসা, একটু স্বীকৃতি, কিন্তু তোমরা আমাকে দিয়েছ অবহেলা, ঘৃণা। এই বুকে এক অসমাপ্ত সুরের মতো কখনো না কখনো দুঃখ জেগে ওঠে, একটা চিৎকার, একটা আর্তনাদ যা কেউ শুনতে চায় না। কখনো কখনো মনে হয় সুখের পিছনে ছুটতে গিয়ে নিজের সুখের কথাটা ভুলে গেছি। মনের গহীনে কষ্ট থাকলেও সবার সামনে হাসি খেলা করতে হয়। পুরনো গান শুনলেই চোখে জল আসে, হারানো দিনগুলোর স্মৃতি জাগে, অতীতের ভুলগুলো বারবার ঘুরে ফিরে আসে যন্ত্রণার সঙ্গী হয়ে। ভালোবাসা পেতে চেয়েছিলাম, কিন্তু পেয়েছি শুধু অবহেলা আর নিষ্ঠুরতা। সুখের মুখোশ পরে আছি, কিন্তু হাসির ভেতরে কষ্টের ঝড়। অসমাপ্ত গল্পের মতো জীবন, শেষ পাতায় লেখা থাকে তুমি ছিলে। প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম, প্রতিটি স্মৃতিতে তোমার ছবি, কিন্তু তুমি কোথায়? তোমার ছায়া খুঁজে ফিরি রাস্তায় রাস্তায়, কিন্তু সন্ধ্যা নামে শুধু একাকিত্বের সাথে দেখা। পাহাড়ের নদীটির মতো তুমি, কাছে আসার প্রতিশ্রুতি দিয়েও সবসময় দূরে। জীবন এক অজানা পথ, চলতে চলতে হারিয়ে যেতে পারে সব স্বপ্ন, সব আশা। সময় চলে যায়, আজ তুমি কোথায়, আমি কোথায়? আফসোস, এই তুমি একদিন বলেছিলে আজীবন পাশে থাকবে। সত্য হলো সবাই তোমাকে আঘাত করবে, তোমাকে শুধু দুঃখের জন্য উপযুক্ত মানুষ খুঁজে বের করতে হবে। যার জন্য সবচেয়ে বেশি চিন্তা করো, সেই মানুষটা তোমাকে সবচেয়ে বেশি আঘাত করবে। আমি জানি, কারণ আমি চেষ্টা করেছি। কোটি কান্নাও তোমাকে ফিরিয়ে আনতে পারবে না। সুখের সময় সবাই পাশে, কিন্তু তারা কেউ আমার মধ্যে সেই একটুখানি দুঃখ দেখেনি। আমি শুধু চেয়েছিলাম তুমি আমাকে ভালোবাসো। আমার প্রয়োজন ছিল একটা তুমি, আর আমাকে কাঁদিও না। দুঃখ না থাকলে আনন্দের মানে হয় না, ঠিক যেমন সূর্য না থাকলে অন্ধকারের অস্তিত্ব থাকে না। ভালোবাসার সূর্য ধীরে ধীরে নিভে যাচ্ছে আমার জীবনের মতো। আমি আর নেই, শুধু একটা আত্মা যা চিরকালের জন্য হারিয়ে গেছে। ভালোবাসার অভাবের গভীর কূপে নিঃশব্দে চিৎকার করছে। বিশ্বাস ছিল, ভালোবাসা ছিল, স্বপ্ন ছিল, কিন্তু অতীতের ঝড় সব কিছু গুঁড়িয়ে দিয়েছে, ধুলোয় মিশিয়ে দিয়েছে। সুখের কোনো চিহ্ন নেই, শুধু হাহাকার, কান্নার শব্দ আর বিশ্বাসঘাতকতার তীক্ষ্ণ ছুরি আঘাতের যন্ত্রণা। তারা জলজলে থাকলেও নীল আকাশের মতোই আমার মন, কোনো আলো দেয় না, শুধু গভীর অন্ধকারে হারিয়ে যায়। একাকিত্বই এখন একমাত্র সঙ্গী। তখন চারপাশের হাসিগুলো আরও বেশি বিদ্রূপের মতো মনে হয়। একা একা লড়াই চলছে নিজের ভেতরের অশান্ত ঝড়ের সাথে, কিন্তু কেউ শোনে না, কেউ বোঝে না এই অসহ্য যন্ত্রণা। এই অচেনা শহরের মতোই অচেনা হয়ে গেছে নিজের জীবন, পথহারা, অসহায়। একটা হৃদয় কতটা কষ্ট সহ্য করতে পারে যখন আর সহ্যের কোনো সীমা থাকে না? তখন শুধু প্রশ্ন থেকে যায়, কি করব এই জীবন রেখে? দুনিয়া চলতে থাকবে নিজের গতিতে, কিন্তু আমার হৃদয় থেমে গেছে। কোনো আগামী নেই, শুধু অতীতের স্মৃতি ছায়া। ভালোবাসা দেওয়া ছাড়া আর কিছু জানতাম না, কিন্তু ভালোবাসার স্পর্শ কোনোদিন পেলাম না। যে স্বপ্নগুলোকে ধরে রেখেছিলাম সেগুলো এখন মনে হচ্ছে ধোয়ার মতো, চিরস্থায়ী ধূসরতার মধ্যে মিলিয়ে যাচ্ছে। মনে হয় সময় থেমে গেছে, কিন্তু জীবনের নদী কখনো থামে না, আমাকে টেনে নিয়ে চলে অজানা সাগরে। দুঃখের একটা তীব্রতা আছে যা হৃদয়কে এমন জায়গায় চিরিয়ে দেয় যেখানে আলো আর ঢুকে না। মনে হয় জীবনটা কোনো অজানা পথে হারিয়ে গেছে, পথের শেষে তুমি নেই। এত কষ্টের পরেও কি আনন্দ আসবে? আবার তুমি থাকবে আমার পাশে? চোখের পানি লুকিয়ে রাখতে পারি, কিন্তু মনের কান্না থামানো যায় না। যখন মনে হয় সব শেষ, তখনই মিথ্যা আশা দেওয়া কি ঠিক? অতীতের স্মৃতিগুলো জ্বালা করে, বর্তমানে শান্তির দেখা নেই।
তুমিহীন ভবিষ্যৎ ভয়ঙ্কর। কথা বলতে ইচ্ছে করে না, শুধু একটা নিঃশব্দ সান্ত্বনা চায়। ভালো থাকার চেষ্টা করছি, কিন্তু মনটা মানতে চাইছে না। চেষ্টা করেও অতীতের ছায়া মুছে ফেলা যায় না। যখন সব কিছু অর্থহীন মনে হয়, তখন অপেক্ষা ছাড়া আর কি করব? মনের জানালায় কালো পর্দা ঝুলছে, সুখের আলো দেখতে পারছি না। দুঃখের ঢেউ এসে বারবার ধাক্কা দেয় আমায়, সামলে উঠতে পারি না। হাসিটা হারিয়ে গেছে, মুখে আর কোনো মিথ্যা হাসি ফোটাতে পারছি না। মন খারাপের কোনো কারণ খুঁজে পাচ্ছি না, তবুও বুকটা যেন ভারী, কারো জন্য ব্যাকুল। বিশ্বাস ভাঙলে জীবনটা একটা ফাঁকা রাস্তায় পরিণত হয়। শুনলাম নীরবতা। একটা প্রশ্ন বারবার ঘুরপাক খায় মনের মধ্যে, কিভাবে তুমি এতটা নিষ্ঠুর হতে পারলে? ছেলেরা কাঁদতে পারে না, এটা সত্যি না। এরা ভেতর থেকে ভীষণভাবে ভেঙে যায়, কিন্তু বাইরে থেকে কেউ বুঝতে পারে না। মনের মাঝে স্বপ্নের রাজকুমারী, কিন্তু বাস্তবে দায়িত্বের ভার। ভালোবাসা হারিয়ে যায়, এটাই মধ্যবিত্তের জীবন। আমার কথা ভুলে যেও প্রিয়, মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি। পরিবারের কাছে আমার ক্ষুদ্র ইচ্ছার কোনো মূল্য নেই। আপনি যখন জেগে উঠবেন, তখন আপনার কিছু স্বপ্ন হয়তো আর বাস্তব মনে হবে না। পেয়ে হারানোর কষ্ট না পাওয়ার চাইতে বেশি। যদি থাকবেই না, মায়া বাড়াতে কেন এসেছিলে? বৃষ্টির মাঝে আমি হাঁটতে ভালোবাসি, কারণ তখন কান্না আর কেউ দেখতে পারে না। কিছু মানুষের জন্যই যেন যন্ত্রণা, ভোগের জন্য চাওয়া পাওয়া দূরে থাক, বেঁচে থাকায় কষ্টের। মধ্যবিত্ত পরিবারের ছেলেরা ভালো অভিনেতা। এরা ভালো না থেকেও ভালো থাকার খুব ভালো অভিনয় করতে পারে। কখনো কখনো নিজের মতো করে বাঁচুন। সামাজিক চাপে নিজেকে বন্দি করবেন না। শুনুন আপনার মনের কথা, করুন আপনার মতো কাজ। এটাই সত্যিকারের জীবন উপভোগ করা। কোনো কিছু হারালে ভেঙে পড়বেন না। জীবন তো হারানো পাওয়ার খেলা। প্রতিটি হারানোর সঙ্গে আসে নতুন কিছু শেখার সুযোগ। এগিয়ে চলুন, নতুন দিগন্ত খুঁজে নিন। জীবন একটা বই, প্রতি অধ্যায়ে নতুন কিছু লেখা থাকে। কিছু পাতা হাসির, কিছু পাতা কান্নার, কিছু পাতা ভালোবাসার, কিছু পাতা বিরহের। এই মিশ্রণই বইটি হয়ে ওঠে সেরা, জীবন হয়ে ওঠে অমূল্য। জীবন এক প্যাকেট বিস্কুট, খেতে গেলেই শেষ হয়ে যায়। তাই ছোট ছোট আনন্দগুলোকে উপভোগ করুন। প্রতি মুহূর্তে সুখ খুঁজুন, কারণ জীবন হয়তো দ্রুতই শেষ হয়ে যাবে।